চণ্ডালিকা। মা দিগন্তে তাকিয়ে দেখো রক্তিম মেঘে সর্পনাশের আভাস, ওই সর্পনাশের আগুন পেরিয়ে আমার দুয়ারে এসে দাঁড়ায়নি কোনো আনন্দ, অঞ্জলি পেতে কেউ বলেনি জল দাও। সারা জীবন আমাকে তীব্র পিপাসায় চিৎকার করতে হয়েছে জল দাও জল দাও। চৈত্রের মধ্য দুপুরে পাখিরাও ডানা গুটিয়ে নেয়, দূর শহরের রাস্তায় বাবুদের ভিড় নেই, গায়ের কুকুরগুলো ঢুকে যেতে চায় উঠোনের ছায়ায়। আমাকে এখন যেতে হবে দূর নদীর চড়ায়, বালি খুঁড়ে তুলে আনতে হবে ফোঁটা ফোঁটা জল, তারপর ফিরে আসব খরায় ফাটা মাঠ, শুকনো পুকুর আর টলটলে জলে ভরা নূতন ইদারার পাশ দিয়ে, বাবুদের ইদারা। তৃষ্ণায় ডুবে যায় আমাদের গোটা গা, কুকুর আর মানুষের জীভ ঝুলে পড়ে, আর বাবুদের ইদারায় বাবুদের ছেলেদের স্নান। আমার শরীর জ্বলে যায় চৈত্রের খরায়, মা আমি এক চণ্ডালিকা, বাঁকুড়া পুরুলিয়ার আড়হের হাহা করা মাঠ ফাটিয়ে বিহারের তপ্ত প্রান্তর চিরে আমি চিৎকার করছি জল দাও। আর আমার সারা শরীরের রক্ত উঠে আসছে মাথায়, মা এক ফোঁটা জলের দাম আমাদের গোটা জীবন।